প্রিয় শহর, তোমাকে প্রিয় বলে আগে কখনো সম্বোধন করিনি। যা ভোগান্তি দিয়েছ এতদিন, তাতে প্রিয় শব্দটা সত্যি বলতে ইচ্ছে করেনি কখনো। এখন বলি, বারবার বলি, নিজের অজান্তেও বলি, বলতে হয়। তুমি ভোগান্তি দাও কিংবা স্বস্তি, তুমি আমার শহর, আমার। এই আমার ব্যাপারটা বুঝে উঠতে সময় লেগেছে কয়েক মাস, দূরে আসতে হয়েছে 5000 মাইল। তোমার 100টা দোষ আছে, তুমি অপরাধীদের আশ্রয় দাও, ধুলোয় জর্জরিত হয়েও মুখ ফিরিয়ে নাও না। অগ্নিকাণ্ড কিংবা রোড অ্যাক্সিডেন্টে প্রত্যেক দিন কত মানুষ মারা যায় তোমার ওখানে, তবু তুমি অনেকের মুখে ভাত তুলে দিয়েছ, আবার কেড়েও নিয়েছ কারো কারো। অভিযোগ শেষ হবে না, তবু অবলীলাই বলতে চাই, তোমাকে ভীষণ মিস করি। এই ধুলোবালিহীন জনমানবহীন বরফ ঠাসা শহরে নাগরিক সুবিধার এক বিন্দু কমতি হয় না ঠিকই, তবে এখানে গলির মোড়ে জিলিপি ভাজে না। আজকে নিয়ে যাই, টাকা কাল দেব বলে বাসার সামনের দোকান থেকে কিছু নিয়ে আসতে পারি না। এক রাতে তো ফুচকার নেশায় ঘুমই আসছিল না। তোমার ওখানের 5-10 টাকার পরোটা বানাতে আমার 3 বছর লেগে গেল, তাও গোল করে বানাতে পারি না। বরফে পা পিছলে পড়ে যাই, উঠে আবার হাঁটতে থাকি, উপায় নেই। 20-30 টাকা খরচ করে রিক্সায় ওঠার ব্যবস্থা এই দেশে নেই। তুমি কবে ভালো হবে শহর? একটু ভালো হও, একটু স্বস্তির শহর হও, একটু গুছিয়ে নাও নিজেকে, তাড়িয়ে দাও সব জঞ্জাল আগাছাদের। ফিরে আসতে বড্ড ইচ্ছে করে, তবু স্বার্থের জালে নিজেকে আটকে ফেলি, ক্যারিয়ার অ্যাম্বিশনের কাছে রোজ রাতে হার মানে দুরন্তপনা, পাগলামি। তোমাকে ছেড়ে ভালোভাবে বাঁচতে চেয়ে আরো বেশি করে মরে যাচ্ছি বোধ হয়। তবু স্বপ্ন দেখি একদিন ফিরব, ফিরবই। ভালো থেকো শহর। ইতি সুবোধ।